তো হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি অজিত। তো আজকে হচ্ছে কাজের দ্বিতীয় দিন, ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো নতুন করে রোজ কিন্তু তো কিছুই থাকে না, তো তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে হচ্ছে জলগুলো ভরা কমপ্লিট করে নিয়ে তখন বেরোবো অর্ডারে। তো অর্ডারে বেরোতে আগে দেখি যে সকাল সকাল বৃষ্টি নেমে পড়েছে, তো অর্ডারে বেরোতে পারছি না। তো ভেতরে আগে আসে নিজে গাড়িটা মুছে নিচ্ছি, কারণ গাড়িটা আমার যেহেতু খুব স্বাদ দেয়, তো আমার গাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন নিজের মতন রাখা দরকার। তো খাতাটা খুলে দেখে না অর্ডার কার কার আছে ও কী কী আছে। তো এখন হচ্ছে অর্ডার বেরোবো, বৃষ্টিটা কমে গিয়েছে। এখন হচ্ছে গাড়িটা লোড করে বেরিয়ে পড়লাম অর্ডারে। তো রাস্তায় যেতে একটু একটু বৃষ্টি আসছে, হচ্ছে টপিটা হচ্ছে, সেটা অসুবিধা নাই। তো এরকম প্রথম অর্ডারটা আমি নিয়ে চলে এসেছি। তো প্রথম অর্ডারে আমি জামা প্যান্টের দোকানে, দ্বিতীয় অর্ডার করতে করতে সারাদিনে যে অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেলো। সকালে ফার্স্ট ট্রিপ, তো বাড়িতে এসে খেয়ে দিয়ে নিয়ে এখন আবার যাচ্ছি দোকানে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দোকানে। তো আবার এক গাড়ি অর্ডার পেয়েছি, তো অর্ডার নিয়ে বেরোলাম। তো সেখানে ঢপ মালগুলো কমপ্লিট করে নিলাম। তো হচ্ছে দোকানটা বন্ধ করে দিয়ে একদম চলে যাচ্ছি। আজকে ভিডিও দেখা হবে, নেক্সট ভিডিও ভালো থেকো।